ভারতের হিমাচল প্রদেশে ভূমিধস এবং আকস্মিক বন্যার কারণে অন্তত ৬০ জন মারা গিয়েছেন। জনপ্রিয় পর্যটন এলাকাটি গেল সপ্তাহ থেকেই ভারী বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এনডিটিভির বরাত দিয়ে জানা যায়, গেল রোববার থেকে রাজ্যের রাজধানী সিমলার সামার হিল, কৃষ্ণনগর এবং ফাগলিতে ভূমিধসে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। একজন কর্মকর্তা জানিয়েছেন, সামার হিলের ধ্বংসাবশেষ থেকে ১৩টি, ফাগলি থেকে ৫টি এবং কৃষ্ণনগর থেকে ২টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার ধসে পড়া মন্দিরের ধ্বংসস্তূপে আরও বেশ কয়েকটি চাপা পড়ার আশঙ্কা রয়েছে। গেল দিন সিমলার কেন্দ্রস্থল কৃষ্ণনগরে প্রায় ৮টি বাড়ি ভেসে গিয়েছে এবং সেখানে ভূমিধসে ২ জনের মৃত্যু হয়েছে। আরও বেশ কয়েকটি বাড়িও খালি করা হয়েছে। সোমবার সোলান জেলায় বজ্রপাতে ৭ জনের মৃত্যু হয়েছে। ৪০০ জনেরও বেশি লোককে নিচু এলাকা থেকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং। সুখবিন্দর সিং বলেন, গেল ৩ দিনে প্রায় ৬০ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বৃষ্টির কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পুনরুদ্ধারের সময় লাগবে। তিনি জানান, চরম আবহাওয়ার কারণে রাজ্যের সমস্ত স্কুল এবং কলেজ ১৯ আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে। কর্মকর্তারা বলেছেন, ভূমিধসের কারণে রাজ্যে অন্তত ৪০০টি রাস্তা অবরুদ্ধ রয়েছে এবং এই বর্ষা মৌসুমে রাজ্য হাজার হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। ক্ষমতায় থাকা রাজ্য কংগ্রেস কেন্দ্রীয় সরকারের কাছে সাহায্য চেয়েছে এবং বলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত হিমাচল প্রদেশকে একটি দুর্যোগ বিধ্বস্ত রাজ্য ঘোষণা করা। সায়মা শিউলি, নিউজ ফ্ল্যাশ 71।